ভয়াবহ ভূমিকম্পে মানবিক বিপর্যয় দেখা দিয়েছে তুরস্ক ও সিরিয়ার সীমান্তবর্তী এলাকায়। ৭.৮ মাত্রার ভূমিকম্পে মৃতের সংখ্যা এরই মধ্যে ২,৮০০ ছাড়িয়েছে, আর আহতের সংখ্যা ছাড়িয়েছে ৬,০০০। দেশের ৮৪ বছরের ইতিহাসে সবচেয়ে বড় ভূমিকম্প এটি। এখনও অনেকে আটকা পড়ে আছে ধ্বংসস্তূপের নিচে। উদ্ধার কাজে তুরস্ক সরকারকে সহায়তার ঘোষণা দিয়েছে বাংলাদেশ, ভারত, যুক্তরাষ্ট্র, রাশিয়া, যুক্তরাজ্য ও ফ্রান্স। শোক জানিয়েছেন বাংলাদেশের রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী। এই বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন ইমরুল হাসান। সোমবার ভোরে এভাবে ৭.৮ মাত্রার ভূমিকম্পে কেঁপে ওঠে সিরিয়ার সীমান্ত লাগোয়া তুরস্কের গাজিয়ান্তেপ প্রদেশ। মুহূর্তে ধুলোয় মিশে যায় বেশ কয়েকটি বড় শহরের অসংখ্য স্থাপনা। বেশিরভাগ মানুষ ঘুমিয়ে থাকায় হতাহতের সংখ্যা বেড়েই চলেছে। স্বজনদের খোঁজে ধ্বংসস্তূপ ও হাসপাতালে ভিড় করছেন স্বজনরা। ভূমিকম্পের তীব্রতা এতটাই প্রবল ছিল যে সাইপ্রাস, লেবানন, এমনকি ইরাকেও অনুভূত হয়েছে এটি। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানিয়েছে, প্রথম কম্পনের প্রায় ১১ মিনিট পর ৬.৭ মাত্রার আরেকটি ভূমিকম্প আঘাত হানে। এছাড়া ২ ঘন্টার মধ্যে ৪২ বার ভূকম্পন অনুভূত হয়েছে। দুর্যোগ মোকাবেলায় আন্তর্জাতিক সাহায্যের অনুরোধ জানিয়েছে তুরস্ক সরকার। পরিস্থিতি মোকাবেলায় সব ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট। তবে আবহাওয়া প্রতিকূল থাকায় ব্যাহত হচ্ছে উদ্ধার অভিযান। মানবিক সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে বিশ্বের অনেক দেশ ও সংগঠন। তুরস্ক ও সিরিয়ায় উদ্ধারকারী দলসহ ২টি বিমান পাঠিয়েছে রাশিয়া। আর জরুরি সহায়তা দিতে ইউরোপীয় ইউনিয়ন ১০টি অনুসন্ধান ও তল্লাশি দল পাঠিয়েছে। এদিকে ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত তুরস্ক ও সিরিয়াকে কিভাবে সহায়তা করা যায় তা খতিয়ে দেখার নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ইমরুল হাসান, RTV। দর্শক, এই বিষয়ে বিস্তারিত জানাতে তুরস্কের আঙ্কারা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আনাদোলু এজেন্সির সিনিয়র সাংবাদিক সরওয়ার আলম। সরওয়ার, মানবিক বিপর্যয় মোকাবেলায় কি পদক্ষেপ নিচ্ছে স্থানীয় প্রশাসন? এছাড়া সেখানে বাংলাদেশিদের হতাহতের কোনো তথ্য আছে কিনা জানাবেন। আপনি জানবেন যে এখানে সর্বমোট প্রায় ৪,৫০০ ভবন ধ্বংস হয়েছে, যে কারণে ধারণা করা হচ্ছে যে বর্তমানে যে মৃত্যুর সংখ্যা, নিহতের সংখ্যা বলা হচ্ছে, এটা বহু অংশে বাড়ার আশঙ্কা করছে সরকার। আর সরকারি এবং বেসরকারি বিভিন্ন সংস্থা থেকে প্রায় ১০,০০০-এর মতো উদ্ধারকর্মী, প্রফেশনাল উদ্ধারকর্মী ওই অঞ্চলে পাঠিয়েছে। একই সাথে সরকারের আরো বিভিন্ন সংস্থা, বিশেষ করে সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী সহ নিরাপত্তা বাহিনীর অনেক সদস্য সেখানে আছেন। তারা কাজ করছেন। দেশের বাইরে থেকে, বিভিন্ন দেশ থেকে এখন উদ্ধার কর্মীদের পাঠানো হচ্ছে তুরস্কের এই উদ্ধার কাজে সহযোগিতা করার জন্য। তারা সেখানে আছেন এবং তুরস্কের বিভিন্ন সংস্থা ওই সমস্ত এলাকায় ত্রাণ নিয়ে যাচ্ছেন মানুষকে, যারা এখন ঘরে ঢুকতে পারছে না, যাদের আজকে সারা রাত বা আরো কিছুদিন বাইরে থাকতে হবে এই শীতের মধ্যে, তাদেরকে বিভিন্ন ধরনের সাপোর্ট দিচ্ছে, কম্বল দিচ্ছে, তাদেরকে তাঁবু দেওয়া হচ্ছে, তাদেরকে খাবার দেওয়া হচ্ছে। এ ধরনের কাজকর্ম সেখানে সরকার পরিচালনা করছে। আর বাংলাদেশিদের কথা যেটা বললেন, যে বাংলাদেশিরা সেখানে কয়েকটি শহরে বাংলাদেশিরা থাকেন, তাদের অবস্থা আমরা জানার চেষ্টা করছি, তাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখার চেষ্টা করছি। অনেকেই এখনো পর্যন্ত বাইরে আছেন, অনেকে মসজিদে অবস্থান করছেন, তারা তাদের ঘর বাড়িতে ঢুকতে পারছেন না। সকাল থেকে আমরা ২জন বাংলাদেশির সংবাদ পাচ্ছিলাম না, এবং আমরা জেনেছি যে তারা যেই বাসাটিতে থাকতেন সেই বাসাটি পুরোপুরি ধসে গেছে। এবং দুপুরের পরে আমরা খোঁজ পেয়েছি যে একজন বাংলাদেশির সাথে আমরা যোগাযোগ করতে পেরেছি, তিনি ভালো আছেন, কিন্তু বাকি যে একজন বাংলাদেশি এখনো নিখোঁজ আছেন, তার সাথে এখনো পর্যন্ত যোগাযোগ করা যাচ্ছে না। এর বাইরে অন্যান্য শহরে যে বাংলাদেশিরা থাকেন তারা মোটামুটি সুস্থ আছেন, তাদের সাথে যোগাযোগ করা হচ্ছে এবং তারা বাংলাদেশে তাদের পরিবারগুলোর সাথেও যোগাযোগ রক্ষা করছেন। অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে।